তো আমরা আজকে এখানে আলমদিনা ক্যাটেল ফার্মে আসছি। এখানে আমরা আছি এখন নিরাজ ভাইয়ের সাথে। সালাম ভাই। ভালো আছেন? জি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আপনাদের যেই সিস্টেমটা আমি শুনলাম যে আপনারা লাইভ ওয়েট হিসাবেও গরু বিক্রি করে থাকেন, তাই না? এটা কত কেজি থেকে কত কেজির মধ্যে আপনারা করেন? এটা আমরা 400 কেজি পর্যন্ত দেশি গরুগুলো লাইভ ওয়েট যে ক্যাটাগরিটা সেই ক্যাটাগরি সেল করি। আচ্ছা, কেজি হিসাবে। কেজি আর যদি 400 কেজির উপরে যায় সেটা? তখন সেটা দামাদামি করে নিতে হবে। আচ্ছা, সেটা তখন সৌন্দর্য বা দেখার উপরে না? আচ্ছা, তো 400 কেজির নিচে যেই গরুগুলোর ওয়েট, এইটা আপনারা কত করে কেজি এখন? 425 টাকা কেজি। 425 টাকা কেজি। এখানে কি কোনো দামাদামির সুযোগ আছে? এটা হয়তো বা সামনাসামনি বসার পরে দেখা যাবে। রেট এটাই। আচ্ছা, কথার উপরে সেটা ডিপেন্ড করছে। তো আচ্ছা। 5 টাকা সর্বোচ্চ। আচ্ছা, তো আপনাদের এই রেঞ্জের যে গরুগুলো আছে এইগুলা কি আমরা দেখতেছি যে ডিসপ্লেতে এখানে এই গরুগুলা, তাই না? আচ্ছা আরও আছে গরু, এখানে জায়গা নাই বিধায় আনতে হবে। আচ্ছা, আপনারা কেউ দেখতে চাইলে কি মেইনলি এইখানেই ডিসপ্লে করে তারপরে দেখার ব্যবস্থা করে দেন? জি। আচ্ছা, আর এইখানে তো স্কেল আছে। হ্যাঁ, ওয়েট মেশিন স্কেল আছে, স্কেলে এখানে রিডিং দেওয়া হয়। তো ওই ভিডিওটাও আমি দেখাই দিতেছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এগ্রোর 3 নম্বর পর্বে আসি হচ্ছে আলমদিনা ক্যাটেল ফার্মে। আলমদিনা ক্যাটেল ফার্ম হচ্ছে মোহাম্মদপুরের বসিলা যে রোডটা, মানে বেরিবাদের যে রোডটা, সেই বেরিবাদের রোডের মেইন রোডের উপরে। তো আজকে আমরা এখানে দেখব সব সাইজের গরুই। তো প্রথমে আমরা এখানে কিছু মিডিয়াম সাইজের গরু দেখতেছি। এই গরুগুলো একটু দেখি। এই গরুগুলার ওয়েট প্রত্যেকটারই আছে হচ্ছে 300 থেকে 450 কেজির মধ্যে। 300 থেকে 450 কেজির মধ্যে অ্যাভারেজে এইগুলার ওয়েট আছে। প্রত্যেকটা গরুই খুব সুন্দর, পছন্দনীয় গরু। এইখানে এখন লাইভ ওয়েট দেওয়া হইতেছে। লাইভ ওয়েট দিয়ে দিয়ে গরুগুলা জাস্ট রাখা হইতেছে দেখার জন্য। তো আমরা এই ফাঁকে একটু গরুগুলা দেখি। আমরা এগুলোর দাম জানবো, দাম জানার চেষ্টা করব সবগুলারই। তো এর মধ্যে থেকে আর কি এই গরুগুলা একটু দেখে নেই। খুব সুন্দর শেপ প্রত্যেকটা গরুর। ওরা একটু পিছলা জায়গায় আছে, এই জন্য দাঁড়াইতে কষ্ট হইতেছে। এই গরুগুলোর কিন্তু বডি স্ট্রাকচার অনেক ভালো। এগুলো যদি তারা রাখে তাহলে এগুলো আরও বাড়বে। আসলে আমরা দেখি এই গরুটার যে ওয়েট দেওয়া হয় এটা ওয়েটে কত হয়। এইটা আলাদা। এটার ওজন আসছে 413 কেজি। আচ্ছা, এইখানে আমরা যে গরুগুলো দেখলাম এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন? 425 টাকা লাগবে। 425 টাকা লাইভ ওয়েট। আচ্ছা, তাহলে একটা গরুর ওজন যদি 300 কেজি হয় তাহলে ওই গরুর দাম কত আসে তাহলে? 3 4 12, তাহলে 300 কেজি ওজনের একটা গরুর দাম আসতেছে এখানে 425 টাকা করে কেজি হইলে 1,27,500। এটা কি ফিক্স নাকি এখানে কোনো দামাদামি করার কোনো ফিক্স না? আচ্ছা, এটা ফিক্স রেট। এটা ওজন আছে 400 কেজি। দেখেন গরুগুলো কিন্তু খুব সুন্দর শেপের, খুব সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে এই গরুগুলা। খুবই প্লেফুল, সবগুলো গরু খুবই প্লেফুল।
আচ্ছা, এখানে আরেকটা আসতেছে, এটা আমরা দেখি। এটার ওজন আসছে 322 কেজি। 322 কেজি। এই গরুটার ওজন আসছে 360। তো ওয়েট আছে 455 কেজি। এই গরুটা 455 কেজি। দেখি এটার ওয়েট, এটার হাইট অনেক ভালো, এটাও 457 কেজি। এগুলো তো প্রত্যেকটাই দেশাল না? হ্যাঁ, সব দেশাল। আচ্ছা, এই 400 কেজির মধ্যে কি অন্য কোনো জাতের গরু আছে দেশাল ছাড়া? দেশাল ছাড়া না, আমরা দেশাল ছাড়া কি মানে কাস্টমারের চাহিদা নেই, আমরা কাজ করি না। আচ্ছা, বুঝতে পারছি। প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা গরুই খুব সুন্দর আর খুব প্লেফুল, চঞ্চল। বডি, ফিট, পুজ, সিং দেখেন, সব দিক দিয়ে কোনটা খেলনা গরু না। হ্যাঁ, প্রত্যেকটা গরুই খুব সুন্দর। এই যে যেমন একটা গরু আনলো, এটার ওয়েট দেওয়া হইতেছে 323 কেজি। এটা ওয়েট আসলো 323 কেজি। তো এইটাও তাহলে ওই রকমই হবে, 323-এর সাথে 425 দিয়ে গুণ দিয়ে যেটা আসবে সেটাই হচ্ছে আপনাদের ইয়া। আর এখানে ডেলিভারির দিন যা ওজন আসবে তার উপর দাম। আচ্ছা, ডেলিভারির দিন যেই ওজন আসবে সেইটার সাথে টাকার হিসাবটা হবে। ওকে, কারণ এখনো যেহেতু আরো মোটামুটি 40 দিন হ্যাঁ বাকি আছে, তো গরুর ওয়েটগুলো আরো বাড়বে। আর আপনারা কি ডেলিভারির ব্যবস্থা করে থাকেন? না, আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা নেই, তাই আমরা ডেলিভারি দিচ্ছি না, আমরা গাড়ি ঠিক করে দিই। আচ্ছা, কিন্তু সবচেয়ে বড় আরেকটা যে সুবিধা, এখানে কোনো হাসিল লাগতেছে না। হাসিল লাগে। আচ্ছা, হাটে গেলে আমরা যে দামাদামি করতে হয় বা ঘুরতে হয়, হাসিলের একটা প্রবলেম আছে। এইখানে দেখা যায় কি এই কস্টগুলো সেভ হইতেছে এখানে আসলে। হাসিল নেই। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গরু এইভাবে ওয়েট করে করে দেখাই দিয়ে তারপরে সেল করা হবে। যেমন এইটার ওজন আসতেছে 377 কেজি। তো এইটা এখন 377 আছে। এটা আপনারা যেদিন কিনবেন ওই দিনের কারেন্ট ওয়েট অনুযায়ী 400 কেজি সেটা ঈদ আস্তে আস্তে এটা 400 কেজি হয়ে যাবে। আচ্ছা, গরুগুলো গ্রোথ রেট, আচ্ছা, ওই হিসাবে 400 কেজি হয়ে যাওয়ার কথা। গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরু খুব সুন্দর, প্রত্যেকটা গরু খুব সুন্দর। এখানে এমন কোনো গরু নাই যে কেউ এসে বলবে যে আমার পছন্দ হয় না। প্রত্যেকটা গরুর কালারও সেম, রেড কালার, রেড কালার। লম্বা লম্বা করে পাতালা করে বান্ধব তিনটা। আরেকটা গরু আসতেছে দেশাল ওয়েট দেওয়ার জন্য, তো আমরা এটার ওয়েটটাও দেখি। এটার ওয়েট আসতেছে 288 কেজি আজকের দিনে। 288 কেজি। 288 কেজি হিসাব হবে 425 টাকা দিয়ে। তা আমরা এখন দেখব আলমদিনা ক্যাটেল ফার্মের এক্সক্লুসিভ কিছু কালেকশন। তো আমাদের সাথে আছে নিরাজ ভাই। ভাই, তো আপনাকে আবার স্বাগতম।
আচ্ছা, এখন আপনি আমাদেরকে একটু দেখান আপনাদের এইবারের 21-এর কুরবানির জন্য যে এক্সক্লুসিভ কালেকশনগুলো তৈরি করছেন আপনারা, সেগুলো আমরা এই লাইন থেকে শুরু করি দেখা। আমাদের বড় দেশাল যদি বলতে হয়, জি, এই লাইন পুরোটাই বড় দেশাল। এই লাইন পুরোটাই বড় দেশাল না? যদি ওজন বলতে হয় তাহলে বলবো 800 কেজি থেকে 1000 কেজি। 800 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত আছে এখানে। আচ্ছা, এগুলো আমাদের ফার্মের হেভি ওয়েট। আচ্ছা, আমাদের বিগেস্ট ওরাই। আচ্ছা, আমরা একটু দেখি প্রথমে এই গরুটা। এইটা দেশাল না? এই গরুটা আপনারা দর্শক দেখতেছেন, এটা যে কি পরিমাণ বড় গরু, এটা আসলে সামনাসামনি চোখে না দেখলে বোঝার মতো না, ক্যামেরায় কতটুকু আসতেছে। আর এটার কালারটা খুবই সুন্দর, একদম ব্ল্যাক একটা কালার। এইটার বয়স কত আছে ভাইয়া? 6 দাঁত। 6 দাঁত না? তার মানে 6 দাঁত কিন্তু গরু যদি না পালি, হ্যাঁ, অত সাইজ কিন্তু হবে না। আচ্ছা, গরু কিন্তু বড় হওয়ার পিছনে ওর জাতটা মেন। তো ও যখন ছিল 2 থেকে 4 দাঁত, তখনই বুঝতে পারছি যে ও বড় হবে কি হবে না। তখন ওকে শর্টলিস্ট করে আলাদা করে বলছে, এখন যার ফলাফল বডি স্ট্রাকচার দেখেই তখন বুঝতে পারছেন। আচ্ছা, এইটা আপনারা কত বছর পালতেছেন? অলমোস্ট 2 বছর। 2 বছর। 2 বছর পালার পরে আপনারা এটার পিছনে শ্রম খাবার দেওয়ার পরে আজকে এইটার এইরকম অবস্থায় এসে দাঁড়াইছে। অনেক জায়গায় আমরা যাই, অনেক জায়গায় আমরা দেখি কুরবানির ঠিক 4 মাস আগে 5 মাস আগে গরু কিনে, তারপরে সেই গরুর সাইজ পুরো চেঞ্জ হয়ে যায়। এই জিনিসটা আমাদের কাছে আছে, দেখাচ্ছে আমাদের কাছে আছে। আচ্ছা, ছোট গরু, হ্যাঁ, 400 কেজি পর্যন্ত বডি ওয়েটের যে গরুগুলো, ওই গরুগুলো লং টার্ম পারলে মানে লাভ তো দূরের কথা, চালান সহকারে হারায় যাবে। আচ্ছা, 400 কেজি ওজনের গরু 2 বছর পালিয়ে যে আমি তখনই সেই গরু লং টাইম পালবো যেগুলো আমি বুঝবো যে বড় হবে। আচ্ছা, 400 কেজি পর্যন্ত যে গরুগুলো, ওগুলোর ম্যাক্সিমাম পালার সময় 6 মাস ম্যাক্সিমাম। ওকে, এর বেশি পারলে তখন আর প্রফিট আনা যাবে না। প্রফিট আসবে না, কারণ আচ্ছা, 6 মাসের মধ্যে যে তার যে গ্রোথটা পারফেক্ট হয়ে যাবে, তারপরে যে যা হবে তার হচ্ছে বাড়বে না, মাসে যা খাবে সেটা তাই লস হবে। আচ্ছা, বুঝতে পারলাম। তো এইটার ওয়েট কত আছে? ওর ওজন 850 কেজি মতো। 850 কেজি। এইটার দাম আপনারা কেমন এক্সপেক্ট করতেছেন? এটার দাম হচ্ছে 8 লাখ টাকা। 8 লাখ টাকা না? আমাদের এই লাইনটাতে 8 লাখ থেকে 10 লাখ পর্যন্ত। এই পুরো লাইনটা হচ্ছে 8 লাখ থেকে 10 লাখ। ছোট সেটা কম, যেটা বড় সেটা বেশি। আচ্ছা, বুঝতে পারলাম। ওকে, তারপরে যে এই গরুটা দেখতেছে, এটাও কি দেশালের মধ্যে না? মানে আমাদের দেশালের মধ্যে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন সাইওয়াল, সিন্ধি, ব্রাহ্মা ক্রস, ইন্ডিয়ান দেশাল। আমরা সবগুলোকে একসাথে করে দেশাল বলি। আলাদা আলাদা বলতে হয়, এটা সাইওয়াল, এটা সিন্ধি, এটা সাইওয়াল সিন্ধি ক্রস, এটা দেশাল, এটা ইন্ডিয়ান দেশাল। ওখানে আমরা সবগুলো একটার মধ্যে নিয়ে আসছি দেশাল, যে একটার মধ্যে সবগুলো। আমি যদি এইটার জাতটা স্পেসিফিক্যালি জানতে চাই, তাহলে এইটার জাতটা কোন ক্যাটাগরিতে পড়ছে? ওর মধ্যে ইন্ডিয়ান দেশাল জাত আছে, আচ্ছা, তাতে একটু ক্রস থাকতে পারে। ওকে, কুচটা কুচটা একটু প্লেন হয়ে গেছে আর কি, ওইটার যেমন কুচটা উপরে উঠছে। ওকে, এইটাও মনে হয় এই সাইওয়ালের সাথে অস্ট্রেলের একটা। না, এটা হচ্ছে ইন্ডিয়ান, মানে আন্ধ্রপ্রদেশ, আন্ধ্রার ওই অঞ্চলেরই একটা জাত সার। আচ্ছা, তো আমরা দেশালি বলি। তো এই গরুগুলা, এই যে যেমন এটা বাহিরের, এইটা আপনারা কিভাবে কালেক্ট করছেন? ইন্ডিয়ান বর্ডার থেকে নিয়ে, বর্ডার থেকে কিনা। আচ্ছা, মানে বর্ডার থেকে এই গরুটা বাচ্চা অবস্থা, আমরা যখন 2 দাঁত হয় নাই। 2 দাঁত হয় নাই, তাইলে এইটা এখন কয় দাঁত আছে? 4 দাঁত। তার মানে মোটামুটি আপনারা 3 বছর, 2 বছর। 2 বছর না? আচ্ছা, 2 বছর, তার কিছু কম। ওকে, খুবই খুবই সুন্দর গরু। যারা দেখা যায় ওটা খুব ডেঞ্জারাস। আচ্ছা, লাথি রাতি মারে নাকি? তো 4 ভাঙছে, মানে 15-20টা 4ই ভাঙছে। গরুটা দেখলেই বোঝা যায় যে এটা একটু ডেঞ্জারাস। আমরা এটার বেশি একটা কাছে যাব না, দূর থেকেই দেখি। এইটার কত বছর বয়স আছে? ওগুলো 6 দাঁত। 6 দাঁত না? এই লাইনটার বয়স কম বলতে গেলে একটা, 2টা গরু, 3টা গরু বয়স কম, বাকি সবগুলো 6 দাঁত 8 দাঁত। কারণ ওই শেষ পর্যন্ত না পারলে এই ওয়েটটা আসবে না। ওকে, আপনাকে বুঝাই, এখন এই গরুটা 8 দাঁত আছে বা 6 দাঁত আছে, ও যখন 2 দাঁত ছিল তখন ও কেমন থাকতো? তখন থাকতো শুকনা, একদম ছোট ছিল। হ্যাঁ, ওয়েট ধরাইতেও একটা বয়স লাগে। সব গরু কিন্তু যেমন আমার কাছে কিন্তু ছোট গরু আছে, এগুলো 600 কেজি রেঞ্জের গরু, এগুলো কিন্তু বড় হয়ে এরকম হবে না। আচ্ছা, এটা যদি আমি পালিও এরকম হবে না কিন্তু। ওকে, এই জিনিসটা আপনারা ওই ছোটবেলায় মোটামুটি আইডেন্টিফাই করেন না? গরু পালতে পালতে যারা পালে তারা আসলে চোখে দেখায় এক্সপেরিয়েন্স। ওকে, তো ওটা হঠাৎ করে কেউ যদি মনে করে যে আমি ছোট গরু কিনবো আর বড় এক সময় সেটা হাতি হবে, সম্ভব হবে না।
এই গরুটাও অনেক আমাদেরও বড় ভুল একটা হয়, গরু। আমাদেরও ভুল হয়। আমরা যত অন্য গরু পাচ্ছি হ্যাঁ আমাদেরও ভুল হয়। আমরাও মাঝে মাঝে দেখছি গরু ছোট দেখে বুঝি এটা বড় হবে, কিন্তু আসলে সেটা বড় হয় না। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা দেখা যায় ওইটা কি ছোট থাকতেই সেল করে দেন? আচ্ছা, যেমন দেশাল, এই যে দেশাল গরু, এটা দেশাল ওজন হচ্ছে প্রায় 900 কেজির মতো। 900 কেজি, বিরাট। এই লাইনের মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে ওই কালোটা আর এটা। ওই কালোটা আর এই লালটা না? এটা ওজন 950 কেজি। এটা 950 কেজি। এর নাম হচ্ছে মোটু। মোটু। মোটু তাহলে পাতলু নিশ্চয়ই আছে। পাতলু তো পিছনে, ওই যে ছোট ছোট। আচ্ছা ঠিক আছে, এটা মোটু বলি। মোটু বললে সবাই চিনে যে এই যে মোটকা। এইটার কথা বুঝাইতেছেন। এটা কি জাত আছে? এটার সাথে এটা শাহিওয়াল আছে, শাহিওয়ালের সাথে হালকা ক্রস থাকে। হালকা ক্রস আছে না? আচ্ছা তা না হলে এই হিউম্যাঙ্গাস সাইজটা আসতো না। ওকে, এগুলো সবই তো আনসোল্ড। এটা বিক্রি এখনো হয়ে গেছে। এটা বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তা আমরা কি একটু জানতে পারি যে কিরকম প্রাইসে আসলে মানে যিনি ক্রেতা ওনার নিষেধ আছে। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আমরা প্রাইসটা ডিসক্লোজ না করি। আপনাকে তো দামগুলো বললামই, 8 থেকে 10 হচ্ছে এগুলো রেঞ্জ। আচ্ছা, তো আমরা ওইটার মধ্যে একটা বুঝে নেই আর কি। ওকে ওকে, আচ্ছা। আসলে এটা সবসময় বলাও যায় না, কারণ সবাই চায় একটু প্রাইভেসি মেনটেন করতে। হ্যাঁ অবশ্যই। এই যে আরেকটা গরু, খুবই বড় সাইজের গরু। এইটাও তো অনেক বড় সাইজ লাগতেছে। এটা ক্রস না? আচ্ছা, অনেক বড় সাইজ, অনেক বড়। এটার হাইট মোটামুটি আমরা যে এত লম্বা, আমাদের হাইটের থেকেও বলতে গেলে যে এটার মনে হয় হাইট বেশি হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক শাহিওয়াল। এই হইতেছে সেই ব্ল্যাক শাহিওয়াল। ওজন 970 কেজি। এটার ওজন সব থেকে বেশি আছে বলা যায়, 970 কেজি। 970 কেজির ব্ল্যাক শাহিওয়াল। এটা আমরা সেল করবো না। এটা সেল করবেন না? কারণটা কি? আরো পালবেন? আচ্ছা, মানে ওর বয়স কত আছে তাহলে এখন? যাই হোক, ওকে আমরা সেল করবো না। মানে হচ্ছে গিয়ে ওকে যখন আমরা আনছি তখন ও ছিল বাছুর, থেকে বলে না? হ্যাঁ হ্যাঁ, বাছুর। বাছুর আনছি 2018 সালে। সেইখান থেকে আজকে এই পর্যায়ে আসছে। এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো উনি যদি না নেয় আমরা রেখে দেবো, আর নিলে তো নিলে। ওকে। আপনার অ্যাডভান্স নেওয়ার সময় দেখা যায় অনেকগুলো কোরবানি দেয়, অ্যাডভান্স নিয়ে রাখে বা সে সময় যে অনেক চেঞ্জ করে নেয়। তো ও যদি না নেয় আমরা রেখে দেবো। এটা রেখে দিবেন বলতে কি আপনারা তাহলে এটাকে আরো পালার ইচ্ছা? আচ্ছা ওকে। এটার ফিউচার কেমন আছে আরো পাললে? ফিউচার ঠিক জানি না, মানে এটা এটা একটা মায়া হয়ে গেছে তো, ইমোশন জড়িত। আচ্ছা কোরবানিতে নিজে রেখে না। এইটা থেকে কি আপনারা কোনো ব্রিডিং এ গেছেন? না না, এত হেভি ওয়েট গরু দিয়ে ব্রিডিং সম্ভব না। আচ্ছা, জাম্প করার একটা ব্যাপার আছে। ওকে, এখন আমরা মিড সাইজ, একটু মিডিয়াম সাইজের দিকে যাব। একটু মিডিয়াম না, এটা হচ্ছে ডাবল এক্সেল। আচ্ছা, এটা না, এটা হচ্ছে ট্রিপল এক্সেল। এটা ট্রিপল এক্সেল, এটা ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, তা আমরা যেগুলো প্রথমে দেখলাম ওইটা, ওগুলো মনে হয় স্মল সাইজ না? আচ্ছা, তাহলে কোন কোন লাইন থেকে শুরু করা যায়? শুরু করে এখান থেকে এটা থেকে শুরু করি। আচ্ছা, এইটা কি গির আসছে হালকা? এটা কি দেশাল? দেশাল না? গির না, এটা দেশালি। যদিও গির হতো ওর মাথাটা ওই যে ওরকম চড়া হইতো না, এই যে পিছন দিকে একটু ইয়া হইতো। আচ্ছা আস্তে আস্তে গির ক্রস আসছে। আচ্ছা ওকে। এইগুলার কি এভারেজ ওজন সব নাকি? এই লাইনগুলোতে 700 750 এই লাইনটা। আচ্ছা, এই লাইনের ওজন 700 থেকে 750। আচ্ছা, কম 680 কেজি আছে বা 720-30 কেজি। আচ্ছা, এইখানের প্রাইস কত থেকে কত পর্যন্ত? 7.5 লাখ থেকে 6 লাখ। 7.5 লাখ থেকে 4 থেকে 6। 4.5 থেকে 6। আচ্ছা, 4.5 থেকে 6 লাখের মধ্যে এই লাইনে যতগুলো গরু আছে এই গরুগুলোর দাম হবে সেটা বড় আর ছোট অনুযায়ী, ওয়েট অনুযায়ী। আচ্ছা আপনি হাঁটতে দেখাতে পারছেন। ওকে, তাহলে আমরা হেঁটে হেঁটে একটু দেখি এই গরুগুলা। প্রত্যেকটা গরুই খুব সুন্দর। এগুলার বয়স কেমন আছে ভাইয়া এভারেজে? 4 দাঁত 6 দাঁত। 2-4-6। আচ্ছা, এখানে বেশিরভাগ গরুই 2 দাঁত 4 দাঁত 6 দাঁত। এই গরুটা খুব সুন্দর। এইটা কি জাতের গরু? দেশাল, ইন্ডিয়ান দেশাল। ইন্ডিয়ান দেশাল না? আচ্ছা, এটা কয় দাঁত আছে? এটা মনে হয় 6 দাঁত আছে। মানে এটা পরিপূর্ণ বয়স বলতে গেলে অর্জন করছে। হ্যাঁ, মানে 6 দাঁতের গরু, একটা 6 দাঁতের গরু আর একটা 2 দাঁতের গরুর মধ্যে মাংসের ওয়েট যেটা 6 দাঁতের গরুটা বেশি হবে অবশ্যই, কারণ সে পরিপক্ক। হ্যাঁ ওকে। দেখেন
এই গরুটা কিন্তু অনেক হেভি ওয়েট লাগতেছে। এটা ক্রস, এটা কিসের সাথে ক্রস হয়েছে? শাহিওয়ালের সাথে অস্ট্রেলিয়ার ক্রস হয়েছে মনে হয় না? অন্য জাতি করে আমরা ট্রফি বলি। আচ্ছা, যেহেতু শিংটা দুই দিকে ছড়াইছে আর কুচটা মোটামুটি একটু লেভেলে আছে এই কারণে। ওকে, এই গরুটা সুন্দর, এটা একদম দেশালি আছে। আচ্ছা, এইটা দুই দাঁত, মানে গাইজ একটু দেখেন দর্শক আপনারা, এত বড় একটা গরু, এই গরুটা দুই দাঁত, মানে এইটার ফিউচার কি আরো ভালো আছে না? হ্যাঁ, এটা দেখে তো ইচ্ছা আছে। এটা আপনারা রেখে দিবেন? আচ্ছা, সেল হলে তো হলোই। মানে আমরা যে অনেক সময় কুরবানির আগে একটা মানুষের টেন্ডেন্সি দেখি যে গরু রাখি ও সামনের বছর ওই সামনে বড় গরু, হ্যাঁ হ্যাঁ ওখানে যাবে। আচ্ছা, আমরা যে ট্রিপল এক্সেল দেখলাম, এইটা ওইটার ক্যাটাগরিতে যেতে পারে যদি এবার সেল না হয়, সেল না হওয়ার পরে যদি রেখে দেয় তাহলে, যদি বানানো যায়। আচ্ছা, বানানোর পর আচ্ছা কেউ বানাতে পারে। ওকে, কেউ দেখা যায় 900 কেজির গরু ঘরে নিয়ে এসে 600 কেজি বানায় ফেলায়, পালতে পারে না। হ্যাঁ, আবার কেউ মশা নিয়ে এসে হাতি বানায় ফেলায়। হ্যাঁ, আমরা মশাকে হাতি বানাতে পারি। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এইখানে যে আমরা একটা গরু দেখতেছি, এইটার তো শিং নাই, এটার বাংলা ব্রাহ্মা। বাংলা ব্রাহ্মা, এটা কি ডিহন করা হয়েছে? এটা আমরা মুন্ডি অবস্থায় বাচ্চা কিনছি। ও মানে এরকমই ছিল? এরকম ছিল। ওকে, এটা তো অনেক বড় সাইজ, 720 থেকে 30 কেজির মতো হবে। 720 থেকে 30 কেজির মধ্যে হবে ওজন। এইটার প্রাইস আপনারা কিরকম সেট করছেন? 5.5 লাখ। ওকে, প্রত্যেকটা গরুই খুব সুন্দর। এই লাইনে বড়, এইটা এই লাইনে সবচেয়ে বড় না? আচ্ছা, এইটা এই লাইনে যাওয়ার কথা ছিল কিন্তু জায়গা হয় না বলে ও একটু বড় সাইজ, এই কারণে এই লাইনে। গরুগুলো আছে এই লাইনে, ওগুলো হচ্ছে আপনার 3.5 থেকে 5 পর্যন্ত। 3.5 লাখ থেকে 5 লাখ পর্যন্ত রেঞ্জের গরু আছে এই লাইনে। আচ্ছা, এই লাইনটা আমরা দেখবো। আমরা এখন ইন্ডিয়ান কিছু কালেকশন দেখি, কারণ এই দেশালগুলা মোটামুটি বোঝা গেল যে এইগুলা কিরকম রেঞ্জের হবে। এইগুলার স্পেশালিটি, এগুলার হাইট ওর যে রেডিটা হয়েছে, রেডির উপরটা। ওকে, বলো যত রেডি হবে তত তার সুন্দর বেশি, দাম বেশি। আপনার কি মনে হয় এটা কি আরো বাকি আছে রেডি হওয়া? আরো ওকে পারলে পারা যাবে, কিন্তু পারলে আমার পয়সা আসবে না। ওকে, ও যা মোটা হওয়ার হয়ে গেছে না? ওর ফুল ম্যাচুরিটিতে এসে পড়ছে, অনেক মোটা। এইটার যারা আসলে বলদ লাভার, হ্যাঁ, ওরা বুঝতে হবে যে আসলে কি রেডি হয়েছে বলো। ওকে, এইটার বলদের ওজন প্রায় 800 কেজি। 800 কেজি। ওকে, যখন কালেক্ট করছিলেন তখন কেমন ছিল? তো ভাঙা, মানে সব দেখা যায় চেসিস, যে আমরা বলি এক্সট্রা রিপোর্ট। আচ্ছা, এখানে দুটো আড্ডি আছে, এখানে হ্যাঁ, এই দুটো আড্ডি দেখা যায়, এই দুইটা দেখা যায়, দেখা যায়, এখানে গোনা যায়। তারপরে এই যে এগুলো দেখা যায়, চেহারার মধ্যে ময়লা, পিঁড়ি, পোকা, পায়ে ছিলা ছিলা, দেখেন দাগ এখন রয়ে গেছে ছিলাটা। আচ্ছা, এই গরুগুলো আপনারা কোত্থেকে কালেক্ট করছেন? বাংলাদেশের বর্ডার থেকে, বর্ডার মানে ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, এই পাশে বর্ডার থেকে কিনি। ওকে, আমাদের কাছে বলদ আছে 600 কেজি থেকে 800 কেজি পর্যন্ত বলদ হবে না। 600 থেকে 800-র মধ্যে। তাহলে আমরা প্রথমে যেটা দেখলাম, এটার ওজন কত হতে পারে আনুমানিক? 750 প্লাস, মানে 800 কাছাকাছি হবে। 800-র কাছাকাছি। আচ্ছা, এই বলদের রেঞ্জ কেমন হবে দামের? আমাদের ঘরে বলদের রেঞ্জ আছে আপনার 3,70,000 থেকে 7 লাখ টাকা পর্যন্ত। 3,70,000 থেকে 7 লাখ টাকা পর্যন্ত এখানে বলদের রেঞ্জ আছে। আর এইখানে সবচেয়ে বড় বলদ কোনটা? একদম কর্নারে না? আচ্ছা, এইখান থেকে শুরু হইলো, সেটা একদম কর্নারে গিয়ে সবচেয়ে বড় সাইজেরটা আমরা দেখাবো। সবই বড় ভাই, আসলে সবগুলার সাইজই এত কাছাকাছি যে এটা বলা খুব কষ্ট হয়ে যায় যে কোনটার চেয়ে কতটুকু বড়। যেমন এইটা অনেক বড়, অনেক বড়। যেমন এইটা যদি দেখি, এইটা আমার কাছে অন্যগুলোর তুলনায় একটু বেশি বড় মনে হইতেছে। এটার ফেসটা আমরা দেখি, মাথাটাই কত বড় দেখছেন? এটার মাথাটাই অনেক বড়। এটার চেয়েও নাকি বড় আছে। যাই আমরা একটু এর চেয়ে বড় যেটা, ওইটা একটু দেখে আসি। ও, ওইটার থেকেও বড় এইটা। এগুলা কি এখানে আনার পরে হাইট এরকম হয়েছে নাকি? হাইট এমনই ছিল। আচ্ছা, শুকনা ছিল। হ্যাঁ, ফুল রেডি হয়ে গেলে গরু উঁচু দেখায়। রেডি হয়ে মাংস ভরাট হয়েছে তো এই কারণে। আচ্ছা,
অনেক, মানে আমি তো ওর কাছে ছোট। পিঙ্ক কালারের মহিষ, মানে অ্যালবিনো বাফেলো যেটাকে বলি। অ্যালবিনো বাফেলো, আচ্ছা। আমরা এই অ্যালবিনো বাফেলোর কথা অনেক শুনছি, তো ভাইয়ার কাছে অ্যালবিনো বাফেলো আছে, সেটা আমরা এখন যাইতেছি দেখতে। চলেন। আচ্ছা, ওকে, ভালো আসবে। ওকে ওকে। গরুগুলোকে অ্যাকচুয়ালি এখন গোসল করানো হইতেছে, আমরা এই গোসল করানো অবস্থায় দেখি কেমন লাগে দেখতে। এইটা 1100 কেজি একটা আচ্ছা। গরু, 1100 কেজি ওজনের গরু যেমন হয় দেখতে। এইগুলো হইতেছে সেই গোলাপি মহিষ, অ্যালবিনো বাফেলো যেটাকে বলা হয়। তো নিয়াজ ভাই, আমরা এখন যে গরুটা দেখতেছি এইটার ওয়েট কত আছে? 1150 কেজি। 1150 কেজি। আচ্ছা, এইটা তো অস্ট্রাল জাতের গরু। 1150 কেজি, অনেক অনেক বড় সাইজ, অনেক বড়। মানুষ দেখি অনেক জায়গায় এর থেকে ছোট সাইজের গরুকেও বিগেস্ট গরু বাংলাদেশের বলে দাবি করে। বলতে পারে ভাই, আসলে ওটা আমরা কথা কথা বিশেষ না। আমরা যা আছে বাস্তবের প্রমাণ। আচ্ছা, মানে একটা 1100 কেজির গরু কিরকম হইতে পারে এটা এটার সামনে দাঁড়ালে আসলে বোঝা যায়। এটা কি সেল হয়ে গেছে? হ্যাঁ, এটা বিক্রি। আচ্ছা, এইগুলোর রেঞ্জ কেমন ছিল? এগুলো 8 থেকে 11 লাখ। 8 থেকে 11, 11-12 লাখ। আচ্ছা। এইটার ওজন কত আছে? এরকমই একই না? কম কম বেশি হবে। আচ্ছা, এইটা এক্সেল দেয়, এক্সেল। এক্সেল, ওকে। পিঙ্ক বল দেখাইছেন না? হ্যাঁ, পিঙ্ক মহিষ দেখানো হয়ে গেছে। এই আচ্ছা, এই পিঙ্ক মহিষগুলা আপনারা বাচ্চা, এগুলা বাচ্চা? এই যে এখান থেকে শুরু করে বাচ্চা। আচ্ছা, এগুলা কয় দাঁত করে আছে? 2 দাঁত। এটা কোনো দাঁত ভাঙে নেই এখনো। ওকে। এগুলো আপনারা কতদিন আরো পালার ইচ্ছা আছে? 1 বছর পালতে হবে minimum। 1 বছর পালতে হবে, তারপর সেল করবেন? ওকে। কেউ যদি নিতে চায় আমি দেখতে সমস্যা নেই। আচ্ছা, নিতে চাইলে তারপরেও বিক্রি হবে। এটা তো অনেক লম্বা ওগুলার চেয়েও। হ্যাঁ, এটা এই বছর বিক্রি করবো না। এই বছর বিক্রি হবে না তাও? এটার ওজন 1100 কেজি। এটার ওজন 1100, কিন্তু এবারও বিক্রি হবে না, এটা আরো পালা হবে। নাই, অলরেডি হয় না। ওকে। হাত দিয়ে দেখা যায়। আচ্ছা, তার মানে এটা আমরা যখন সামনের বার আসবো তখন দেখতে পারবো যে এটার গ্রোথটা কেমন হইলো, অবস্থাটা। তাহলে এখন আমরা যে গরুটা দেখতেছি এইটা কি জাতের গরু? এটা কি বলতে হবে? নেপাল ক্রস। হুম। ওর মধ্যে তো হালকা থাকতে পারে, তাও কি মানে পিওর না। আচ্ছা। ওর মধ্যে নেপাল, সিন্ধি, সাইওয়াল সবই আছে। আচ্ছা, বুঝতে পারছি, মানে ওর ব্লাড লাইনটার মধ্যে সব কিছুই মোটামুটি একটু একটু করে গেছে। এইখানে অ্যাভারেজ ওয়েট কত থেকে কতর মধ্যে আছে? 550 থেকে 600। 550 থেকে 600। এই সোজা লাইনটা আমরা যেটা দেখতেছি এটা 550 থেকে 600-র মধ্যে আছে। এইটার প্রাইস রেঞ্জটা কত থেকে কত? 600 আর কি, 5 থেকে 600 কেজি। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা? প্রাইস রেঞ্জ আপনার 3.5 লাখ থেকে 4.5 লাখ, 5 লাখ। 3.5 লাখ থেকে 4.5, 4.5, ওকে। ওর থেকে একটু ছোট নিতে চান, যে এখানে আছে। এই লাইনটার যে ছোট আছে এই লাইনটা, এইগুলোও দেশাল? জি। দেশালের মধ্যে এইগুলো আসলে দেশাল দিয়ে ভাইয়া সব মানে ইন জেনারেল বুঝাইতেছে, কিন্তু দেশালের মধ্যে এখানে শাহিওয়াল আছে, কিছু ক্রস আছে, সিন্ধি আছে। ভাইয়া, এই গরুগুলোকে আপনারা কতদিন পালছেন অ্যাভারেজে? 6-7 মাস হবে। 6-7 মাস না? 6-7 মাসে মোটামুটি ভালোই। লাস্ট শীতকালে আনা, এই শীতে আনা। শীতে আনা, ওকে। তখন যখন আনছিলেন তখন এগুলার ওয়েট কেমন ছিল? শুকনা ছিল? ছোট ছিল। আচ্ছা, এই গরুগুলার যে সাইজ, এইগুলা কি যে মিডিয়াম রেঞ্জে ভালো বাড়ে, বড় রেঞ্জে এগুলা যেতে পারবে না? ওকে। আপনার একটা সুস্থ গরু যখন কিনেন আপনারা তো নিশ্চয়ই অনেক জায়গা থেকে দেখে বেছে তারপরে একটা গরু কিনেন। আপনারা যখন কিনেন তখন একটা সুস্থ গরুর মধ্যে আপনারা কি কি দেখেন? প্রথম দেখি ওর পা। আচ্ছা।
চোখ, ওকে গায়ের চামড়া, ওর মানে হাঁটার অবস্থা, তারপরে ওর মানে উৎফুল্লতা যেটাকে বলে আর কি, চঞ্চলতা, তারপরে আমরা গরু কিনি। ওকে আসলে আরো কিছু মোটা মোটা গরু দেখেন। ওকে, আমরা আরও কিছু বড় গরু দেখি। আচ্ছা, এই লাইনে হাসা আছে, ভুট্টি আছে। এই গরুগুলা ভাইয়াদের খুব শখের গরু। ওনারা নিজেরাই এইগুলা বেশিরভাগ সময় কুরবানি করে থাকেন, আবার সেলও করেন। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, যদি থাকে তাহলে পাবেন। এটার কুচটা হিউজ সাইজ, হিউজ। বলো না পিঙ্ক কালারের গরু, পিঙ্ক কালারের গরু দেখুন, 600-700 কেজি। এই কিছু হয় নাকি? এটার ওজন কত আছে? 700 কেজি কাছাকাছি। 700 কেজির কাছাকাছি আছে এটার ওজন। এইগুলার দাম কেমন চাচ্ছেন আপনারা? 6 থেকে 7 লাখ। একটা গরু আছে বাংলাদেশে এক পিস। বাংলাদেশে এক পিস? অ্যাঙ্গাস, ব্ল্যাক অ্যাঙ্গাস, অনলি ব্ল্যাক অ্যাঙ্গাস বাংলাদেশ। এই যে ও দর্শক, আপনারা অ্যাঙ্গাস দেখছেন, ব্রাঙ্গাস দেখছেন, বাংলাদেশে ওয়ান পিস অ্যাঙ্গাস। এটা আছে আলমদিনা ক্যাটেল ফার্মে, আলমদিনা ক্যাটেল ফার্মের ব্ল্যাক অ্যাঙ্গাস। আপনারা একটু দেখেন গরুটার, মানে গরুটার সাইজটা আপনারা একটু দেখেন। 900 কেজি কিন্তু এটার ওজন 900 কেজি। এইগুলাকে কি বিফ মাস্টার বলা হয়? না না না, বিফ মাস্টার আরেকটা ব্রিড। আচ্ছা, বিফের জন্য ওরা হচ্ছে মাস্টার। আচ্ছা, বিফ মাস্টার জিনিসটা একটু ক্লিয়ার করি। ইটসেলফ ইজ এ ব্রিড। আচ্ছা, বাট আমরা এটাকে বিফের জন্য মাস্টার বলি। ওকে, মানে বিফের কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দুইটার ক্যাটাগরিতে এটা মাস্টার ক্যাটাগরিতে আছে, কিন্তু বিফ মাস্টার এটা আলাদা একটা জাত। মানে এইটার ব্ল্যাক অ্যাঙ্গাস, এটার ব্ল্যাক অ্যাঙ্গাস, আমেরিকান ব্ল্যাক অ্যাঙ্গাস। এটা আপনারা কালেক্ট করছেন কোথা থেকে? আমেরিকা থেকে। কতদিন আগে কালেক্ট করা? কত বছর আছে? গত বছর আগে। তো গত বছর তখন এটার ওয়েট কেমন ছিল? 700। এখন আছে কত? 900। মানে 200 কেজির মতো বেড়ে গেছে, অনেক ইমপ্রুভমেন্ট। আর এইটা কি আপনারা রাখবেন নাকি কুরবানির জন্য সেল করার জন্য? কুরবানির জন্যই সেল করবেন না? আচ্ছা, তো এই গরুটার বৈশিষ্ট্যটা আমরা একটু দেখি। নর্মাল যেই আমরা দেশি গরুগুলো দেখি ওগুলোর চেয়ে কিন্তু এটার পা অনেক মোটা, খাটো খাটো খাটো, পা খাটো। এইটা যদি দেশি গরুর মতো ওরকম লম্বা হইতো তাহলে এটাকে দেখতে একটা বিস্টের মতো লাগতো, কিন্তু এটার বৈশিষ্ট্যটাই হচ্ছে এটার পা খাটো। লেজটা দেখেন, এই সাইজের দেশি গরুর লেজ কিন্তু অনেক বড় হয়, এটার লেজটা খাটো এবং মোটা। পিঠের উপর থেকে যদি আমরা দেখাই তাহলে এটার কুঁজ নাই, এটার কুঁজটা একেবারে সমান। এটা আমরা সামনে দিয়েও দেখব, এটার লেন্থটা অনেক বড়। এটাকে মোটা কারে বলে, মোটা কারে বলে। আপনি এই যে এখান থেকে এই গরুটা আমরা এইখান থেকে একটু দেখি। এই লেজ থেকে শুরু করে কুজ পর্যন্ত যাবে, দেখেন কেমন লাগে। হিউজ সাইজ, হিউজ। এইটার প্রাইস কেমন আছে ভাইয়া? প্রাইস হচ্ছে 8 লাখ টাকা। 8 লাখ টাকা চাওয়া হচ্ছে এটার প্রাইস। দেখেন কুজ, দেখেন বললাম বিফ মাস্টার, এটা হলো কুজ মাস্টার। কুজ মাস্টার, আচ্ছা। দেখেন কুজ, দেখেন এটা হচ্ছে কুজ মাস্টার। কত বড় কুজ। কিছু কিছু মানুষ কিন্তু আছে যাদের কুজের প্রতি একটা ফ্যাসিনেশন আছে, তারা আইসা দেখলে এই গরুগুলো কিন্তু পছন্দ করার মতোই। খুব খুব আমাদের সুন্দর কালেকশন, বিগেস্ট কালেকশন, মানে ফ্রিজিয়ান প্লাস হচ্ছে সিদ্ধি গরুগুলো দেখে। আচ্ছা, আমরা এখন এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখি। ফ্রিজিয়ান। অ্যাঙ্গাসের মাথা দেখাবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গাসের মাথাটা দেখানো হয় নাই, এরকম একটু দেখে আসি। এটা হচ্ছে সেই অ্যাঙ্গাস। অ্যাঙ্গাসের মাথাটা দেখেন কত, মানে মাথার ইয়াটা কত বড়। আচ্ছা, এই গরুগুলোর স্বভাব কেমন হয়? ঠান্ডা নাকি রাগী? ঠান্ডা না? আচ্ছা, ওদের কি শিং হয় না নাকি ডিহর্ন করা থাকে? ওদের শিং হয় না ন্যাচারালি। আচ্ছা, খুবই খুবই সুন্দর গরু, খুব সুন্দর গরু। আচ্ছা, এইটা কি জাতের গরু ভাইয়া? ইন্দো ব্রাহ্মণ। ইন্দো ব্রাহ্মণ। আচ্ছা, আমরা একটু এটার কানটা দেখি। এটার কানটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন কানটা কত বড়। এটা হচ্ছে ইন্দো ব্রাহ্মণ। এটার বয়স কত আছে? 4 থেকে 6 পড়লো। 4 থেকে 6 পড়লো। আচ্ছা, আর এটার
ওজন এখন কত আছে? 900 কেজি। 900 কেজি। আচ্ছা, আমরা এইটা একটু দেখি। এখান দিয়ে দুইটা বলদ যাইতেছে। ওকে ভাইয়া, তাহলে এইটার ব্যাপারে একটু বলেন আমাদেরকে। ইন্দো ব্রাহ্মণ ইম্পোর্টেড গরু। ইম্পোর্টেড? থাইল্যান্ড থেকে আনা না? আচ্ছা। তো এইটার বয়স হচ্ছে 4 থেকে 6 দাঁতে পড়লো। এটার ওয়েট কেমন আছে? 900 কেজি মতো। 900 কেজি। এইটা তো আপনারা এইবার সেল করবেন না? এটা কতদিন ধরে পালতেছেন? বেশি দিন হয়নি, আমরা এটা বেশি, এটা হয়তো 1 সপ্তাহ হয়নি। 1 সপ্তাহ হয় নাই? ওকে। মানে আমাদের এক ছোট ভাই ফার্মাস থেকে আমরা নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি। আচ্ছা। ওই যে নিয়ে আসছি 2 দিন আগে, ধরে পালতেছি তা না। আচ্ছা, যেদিন যেটা আমি সেটাই বলবো, এটা 1 সপ্তাহ হয়নি। আমাদের আরেকটা ফার্ম ডেইরি সান, হ্যাঁ। সানের মধ্যে আমরা একই ডেইরি সানের পেজটা হ্যাক হয়ে গেছে গতকাল রাতে। ওই পেজে এটার ভিডিও, আনলোডিং এর ভিডিও আছে। খুব পাগলামি করছিল। আচ্ছা, এইটা আপনারা সেল করলে কেমন দামে সেল করার ইচ্ছা? 20 লাখ টাকা। 20 লাখ টাকা। এখানে কি কোনো নেগোশিয়েট করার অপশন আছে? আছে না? খুবই এক্সক্লুসিভ কালেকশন, এই জন্য কিন্তু এটা আমরা সবার থেকে আলাদা করে দেখাইলাম, সবার পরে দেখাইলাম। কারণ হইতেছে এইটা, প্রথম কথা হইতেছে এটা ইন্দো ব্রাহ্মণ, দ্বিতীয় কথা এটা থাইল্যান্ড থেকে আনা, 3 নাম্বার কথা হইতেছে এটার কালার এবং বডি ওয়েট। এই কালারের এত সুন্দর কালার, এত আটটা গরু দেখাবো বাংলাদেশে এক পিস। ওকে ওকে, চ্যালেঞ্জ করতে এটা কি আমরা এখন দেখবো? এখন দেখবো। ওকে, বাংলাদেশে এক পিস নিরাজ ভাই আমাদেরকে চ্যালেঞ্জ করতেছে যে উনি বলতেছেন যে এইটা বাংলাদেশে এক পিস, আর কোথাও এই গরুর আরেক পিস পাওয়া যাবে না। তো আমরা দেখি আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। দেখেন ওর মধ্যে বিউটিফুল এটার কুচটা কি আপনারা দেখতে পাইতেছেন যে এটার কুচটা কত বড়? হ্যাঁ, এই হলো সেটা যেটা নিরাজ ভাই আমাদেরকে দেখাইতে চাইতেছেন। এইটা কি জাতের গরু? গির। এটা গির। ওকে, এটা কত মতন সুন্দর আরেকটা গির আল্লাহ দেখান। আচ্ছা, এটা কি পাখরা স্টাইলে আছে না? ওকে, এটার ওজন কত আছে? ওজন আছে 750 কেজি। 750 কেজির একটা পাখরা গির আমরা আমাদের সামনে দেখতেছি। এইটা কি আপনাদের নিজস্ব নাকি আনা? এটা আমরা পালতেছি গত 1.5 বছর। 1.5 বছর। আচ্ছা, 1.5 বছর ধরে এটা এখানে পালা হইতেছে। ভাইয়ার দাবি করতেছে এটা সবচেয়ে সুন্দর এবং এটা এক পিসি আছে। এরকম সুন্দর আর গির হয়তো আমরা দেখতে পারবো না। তো আপনারাও কমেন্ট সেকশনে জানান আপনাদের কাছে কেমন লাগে। ওর যে কুচ, এই টাইপের মাথা পাইতে পারে না, তোবা দেখতে সুন্দর না? আচ্ছা, এইরকম সুন্দর আরেক পিস নেই। ওকে, আসলে লাল কিন্তু গির অনেক পাওয়া যায়, এই কালারের গির নাই। ওকে, তো বডি ওয়েটের বেসিসে আসলে হিসাব করলেও সবসময় হয় না। সৌন্দর্য বলে একটা জিনিস আছে, কোরবানির মেইন জিনিস যেটা সৌন্দর্য। এই গিরটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটার সৌন্দর্য। এটা তো আমাদের সিবি কালেকশন। এইবার আমরা দেখতেছি সিদ্ধি কালেকশন। আচ্ছা ভাই, এইগুলো আপনারা কোত্থেকে কালেক্ট করছেন? বাংলাদেশ থেকে নেই, বাংলাদেশের বড় মানে খামার থেকে নেই আমাদের। আচ্ছা, প্রায় 1 বছর হবে। 1 বছর হবে। ওকে, তো এইগুলার প্রাইস রেঞ্জ কেমন আছে? আমাদের সিপিগুলোর প্রাইস 7 লাখ থেকে 10 লাখ পর্যন্ত। 7 লাখ থেকে 10 লাখ পর্যন্ত। এইগুলার ওয়েট কেমন আছে? 780 থেকে 950 কেজি। 780 থেকে 950 কেজি। বাংলাদেশের হেভিয়েস্ট সিপি আমাদের কাছে আছে। আচ্ছা ভাইয়া, নিরাজ ভাইয়া বলতেছে বাংলাদেশের যে হেভিয়েস্ট শিপবিগুলা, সেই শিপবিগুলা ভাইয়াদের কালেকশনে আছে। এই যে আমরা এখন যেই শিপবিটা দেখতেছি এটা হচ্ছে 950 কেজি। আমাকে ফলস প্রুফ করার জন্য চ্যালেঞ্জ করতেছে সবাই। আচ্ছা, ভাইয়া বলতেছে যে আপনারা যদি ভাইয়াকে ফলস প্রুফ করতে পারেন, এইটা উনি চ্যালেঞ্জ হিসেবে নিতেছে যে এই গরুটার মতো সুন্দর এবং মোটা বড় সাইজ, ওজনদার বড় সাইজের গরু আর একটাও হয়তো পাওয়া যাবে না। এই তিনটাই। ওকে, আমরা এই 3টা গরুই একটু দেখি। আচ্ছা, এখন এখানে আছে একটা অস্ট্রাল। ওরে বাবা, এ তো কোথায় লুকাইছিল এতক্ষণ? ওইখানে থাকে। ওয়াও, এটা তো আমার মানে এটার লম্বাটা দেখে যেটা মনে হইতেছে লিমোজিন গাড়ির মতো, জাহাজের মতো, ওরকমই মনে হইতেছে। এত লম্বা, এটার মাথা থেকে আমি যদি লেজ পর্যন্ত চিন্তা করি, অনেক লম্বা, অনেক। ও কিন্তু 11.5 কেজি।
1150 কেজি। এটা কি সেল হয়ে গেছে নাকি না, sell হয়নি। এখন সেল হবে? আচ্ছা, তো এই আলমদিনা ক্যাটেল ফার্মে আসলে এইটা ফার্স্ট সারির একদম লাস্টের গরুটাই আপনারা দেখতে পারবেন। এইটা এখন আপনারা কতদিন ধরে পালতেছেন ভাইয়া? গত বছর কোরবানি ঈদের 1 মাস 2 মাস আগে আমরা আনছি। মানে বলা যায় যে 1 বছর, 1 বছর 1 বছর ধরে এটা পালতেছেন। আর এটার কয় দাঁত আছে এখন বয়স? 8 দাঁত। 8 দাঁত, মানে এটা পুরোপুরি জোয়ান হয়ে গেছে। খুব বড় কালেকশন। যাদের বড় গরুর প্রতি একটা ফ্যাসিনেশন থাকে, কুরবানিতে বড় গরু কিনতে পছন্দ করেন, তারা এখানে চলে আসতে পারেন। এইখানে বড় গরুর কালেকশন আপনারা দেখে শেষ করতে পারবেন না, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি, দেখে শেষ করা যাবে না। 1 টন 1 ডজন, 1 টন 1 ডজন। ভাইয়া এখানে একটা ক্যাটাগরি আলাদা করছে, সেটা হইতেছে 1 টন 1 ডজন। এখানে 1 ডজন গরু আছে, প্রত্যেকটা 1 টন, তাই তো? হ্যাঁ, প্রত্যেকটা 1 টন করে এখানে 1 ডজন আছে। 20টার মতো 1 টনের। 1 টন 7 লাখ থেকে শুরু করে 10 লাখ 15 লাখ 20 লাখ গরু বুঝে। 7 লাখ থেকে শুরু করে 10 লাখ 15 লাখ 20 লাখ গরু বুঝে। আমি আমার পার্সোনাল যদি একটু অপিনিয়ন দিই, আমার কাছে আলমদিনা ক্যাটেল ফার্মের প্রাইসিং রেঞ্জটা রিজনেবল মনে হইতেছে। কারণ আমরা 1 টনের গরু অন্যান্য দেখি গ্রামগঞ্জে খামারি যারা পালছে 1 টনের গরু তারা বাংলাদেশের সবচেয়ে বড় গরু বলে দাবি করে, তারপরে দাম চায় 20 লাখ 25 লাখ টাকা। কিন্তু এইখানে আসলে আপনারা দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি স্কেলে মেপে এটার ওজন কত আছে, প্লাস এইটার তখন সেই অনুযায়ী দামটাও কিন্তু অনেক রিজনেবল চাওয়া হইতেছে। দেখেন এইটার আমরা মাথাটা একটু দেখি। নিয়াজ ভাই, তাহলে আজকে কি আমরা সবকিছু মোটামুটি দেখতে পারলাম, তাই তো? জি জি, যতটুকু সম্ভব হলো আমি দেখালাম। আচ্ছা, আপনাদের কি ঈদের আগে আরো কিছু কালেকশন অ্যাড হওয়ার আছে? হ্যাঁ, ছোট গরু, বড় গরু না। ছোট অ্যাড হবে না? ছোট গরু মানে 300 কেজি 250 কেজি 200 কেজি ওগুলো অ্যাড হতে পারে। সেইগুলার কেজি কেমন করে হবে? 425 টাকা কেজি লাইভ ওয়েট আছে গরু। ওইগুলা 425 টাকা কেজি লাইভ ওয়েট করে। আচ্ছা, এখানে 2 ক্যাটাগরিতে আপনারা দেখতে পাবেন। এক্সক্লুসিভ যেগুলো সেগুলা সৌন্দর্যের ভিত্তিতে, যেগুলা ছোট গরু বা মাঝারি গরু সেগুলা লাইভ ওয়েটের ভিত্তিতে। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এত কষ্ট করে আমাদেরকে এতক্ষণ সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার সাথে আমাদের আবারও দেখা হবে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।